বন্ধুরা, আপনি কি কখনো আকাশে রকেট অথবা প্লেনকে উঠতে দেখেছেন? আর যদি দেখে থাকেন তাহলে তো আপনি এটিও দেখেছেন যে প্লেন অথবা রকেট চলে যাওয়ার পর সেখানে একটি সাদা রঙের লাইন তৈরি হয়ে যায়। কেউ এটিকে রকেটের ধোঁয়া বলে থাকে, কেউ বা বরফের দাগ। কিন্তু খুব কম সংখ্যক লোকেরাই জানেন যে আসলে ওই দাগটি কি। বন্ধুরা, আসলে ওই দাগটি বাস্তবে কোনো আর্টিফিশিয়াল ক্লাউড বা কৃত্রিম মেঘ ছাড়া আর কিছুই নয়। যেমনটি আপনারা জানেন যে প্লেনের থেকে গরম ধোঁয়া ও তাপ বেরিয়ে থাকে, যেমন কোনো বাইক অথবা গাড়ি থেকে বেরিয়ে থাকে। তো বলে রাখি যে গরম ধোঁয়া যখন প্লেন থেকে বের হয় তখন গরম ধোঁয়া বাষ্প ও বায়ুর সাথে ধাক্কা খায়। 26,000 ফিট বা তার থেকেও উঁচুতে হাওয়া অনেকটাই ঠান্ডা হয়, কখনো কখনো -40°C থেকেও বেশি হয়ে থাকে। আর এই ঠান্ডা হাওয়া বাষ্পকে ঘনীভূত অর্থাৎ কন্ডেন্সড করে তোলে। সহজ ভাষায় বলতে গেলে এখানে বাষ্প পুনরায় ছোট ছোট জলকণায় পরিণত হয়ে যায়। এমনকি বাষ্পকরণের আগেই এটি বরফের ছোট ছোট ক্রিস্টালে জমে যায়। আর এই ঘনীভূত বাষ্প ও বরফের ছোট ছোট ক্রিস্টালের সাথে সংমিশ্রিত হয়ে আকাশে ওই মেঘের মতো দেখতে সাদা রঙের দাগটিকে তৈরি করে থাকে। বন্ধুরা, আর এই বাদল, যেটিকে কন্ডেন্সড ক্লাউডও বলা হয়ে থাকে, এটি হাওয়ার জন্য নিজের জায়গা থেকে সরে যায়, যে কারণে এটি জরুরি নয় যে যেখান থেকে প্লেনটি গিয়েছে সেখানেই সবসময় এই সাদা রঙের দাগটিকে দেখা যাবে। বন্ধুরা, আর এই কন্ডেন্সড কিছু সময় পরেই উধাও হয়ে যায়। যখনই বিমান তার জায়গা থেকে সরে যায় এই দাগটিও সেখান থেকে সরে যেতে থাকে। তো বন্ধুরা, এখন তাহলে আপনারা খুব ভালো করেই বুঝে গিয়েছেন যে আকাশে ওই সাদা দাগটি কিভাবে তৈরি হয় আর কেনই সেখানে দেখা যায়। এই ভিডিওটি ইন্টারেস্টিং মনে হয়ে থাকলে লাইক এবং আপনার বন্ধুদের মধ্যে শেয়ার করে আমাদের এই পরিশ্রমকে সাপোর্ট করতে পারেন। ধন্যবাদ বন্ধুরা।